বৃহৎ শিবপুরাণ দ্বাদশ অধ্যায় চতুর্থ ভাগ। দ্বাদশ অধ্যায়টিকে যে 4 ভাগে প্রকাশ করা হয়েছে, 3টি ভাগ আগে প্রকাশ করা হয়েছে, আজকে তার চতুর্থ ভাগ প্রকাশ করা হচ্ছে। আদি অন্তে সর্বগৃহে তোমার পূজন, হইবে অবনীতলে ওহে পঞ্চানন। সর্বদেবগণ মধ্যে তোমার নন্দন, অধীশ্বর হইল শম্ভু আমার বচন। তব গুণ যাহা আছে তোমার সদনে, তাহা হতে শ্রেষ্ঠ হইল কহি তব স্থানে। এই হেতু গণাধিপ আখ্যান ইহার, রটিবে অবনীতলে ওহে গুণাধার। গজমুখ হেতু নাম হইল গজানন, আরও এক নাম বলি করহ শ্রবণ। তোমার কিঙ্কর নন্দী করিয়া সমর, ঐরাবতে নাসিয়াছে ওহে মহেশ্বর। একদন্ত ভগ্ন করি মস্তক আনিয়ে, দিয়াছে শিশুর স্কন্ধে সানন্দে আসিয়ে। এই হেতু একদন্ত হইল এক নাম, বীজরূপ নাম হইল হেরম্ব আখ্যান। তব পুত্রে সেই জন করিবে, তব পুত্রে যেই জন করিবে স্মরণ, বিঘ্ন রাশি তার পাশে না যাবে কখন। এই হেতু বিঘ্নেশ্বর আখ্যান ইহার, রটিবে ধরণীতলে ওহে গুণাধার। যথাকালে যেই জন করিবে স্মরণ, স্মরণ করিবে ক্রিয়ারম্ভে যেই জন। মনোরথ পূর্ণতার অচিরেতে হয়, আমার বচন ইহা কভু মিথ্যা নয়। যাবৎ মঙ্গল কার্যে তোমার নন্দন, পূজনীয় হবে অগ্রে ওহে পঞ্চানন। ইহার পূজায় হবে সবার অর্চনা, সিদ্ধ হবে মনোরথ পুরিবে কামনা। এত বলি ক্ষান্ত হন দেব পদ্মাসন, ঐরাবত দুঃখে ইন্দ্র মৌনভাবে রণ। কিয়ৎক্ষণ মৌনভাবে করি অধিষ্ঠান, শিবেরে সম্মতি কহে ওহে মতিমান। দেবদেব মহাদেব ওহে ত্রিনয়ন, পার্বতী ঈশ্বর তুমি জগত কারণ। তোমার কিঙ্কর নন্দী মহাবলাধার, মম ঐরাবত গজে করেছে সংহার। অপরাধ করিয়াছি তোমার সদনে, ক্ষমা করো ওহে দেব নমামি চরণে। সশির যাহারে পারি করিতে অর্পণ, গজশির তারে দিতে করেছি বারণ। এই হেতু অপরাধ হয়েছে আমার, ক্ষমা করো তব পদে করি নমস্কার। ইন্দ্রের এতেক বাক্য করিয়া শ্রবণ, মিষ্ট ভাষে কহে তারে দেব পঞ্চানন। ছিন্ন শিরা ঐরাবতে সাগর সলিলে, অবিলম্বে দেবরাজ দেহ গিয়ে ফেলে। যখন হইবে ইন্দ্র সমুদ্র মন্থন, সেই কালে পুনঃ পাবে রাবণ রতন। শুনো শুনো দেবরাজ বচন আমার, ঐরাবত গজতব হয়েছে সংহার। ঐরাবত শির তুমি করেছ অর্পণ, আমিও তোমারে দিব বিষয়াদি ধন। এতেক বচন শুনি ত্রিদিব ঈশ্বর, প্রণমিয়া চলি গেল অমর নগর। ব্রহ্মা আদি সুরগণ হরিষ অন্তরে, অবিলম্বে চলি গেল নিজ নিজ পুরে। পার্বতী সহিতে দেব দেব ত্রিলোচন, গণেশেরে সযতনে করেন পালন। গণেশ পরম যোগী মহাতত্ত্বজ্ঞানী, বিমুখ সংসার সুখে হইলেন তিনি। অনন্তর ঋষিগণ আসিয়া কৈলাসে, গণেশের স্তব করে মনের উল্লাসে। গণেশ হেরম্ব গণনাথ মহোদয়, পার্বতী নন্দন দেব গিরিশ তনয়। দেবরাজ গজানন বিঘ্ন বিনাশন, যোগীশ্বর লম্বোদর মুষিক বাহন। অগ্রপূজ্য চতুর্বাহু লিপির ঈশ্বর, মঙ্গল আলয় দেব ব্যাঘ্র চর্মা। অগ্রপূজ্য চতুর্বাহু লিপির ঈশ্বর, মঙ্গল আলয় দেব ব্যাঘ্র চর্মাচর। একদন্ত মোক্ষদায়ী সুশুভ্র বদন, পদ্মকর দণ্ডকর বিষ্ণুপরায়ণ।
সাক্ষাৎ শঙ্কর তুমি পরমার্থ জ্ঞানী, হরি গুণকারী দেব তোমারে নমামি। সদানন্দময় দেব অতি মনোরম, জয় ও বিজয় দেব তুমি মহাত্তন। গণেশের নাম স্তোত্র যেই জন পড়ে, পদে পদে সুমঙ্গল লভে সেই নরে। যাত্রাকালে পূজাকালে কিংবা দানকালে, তিন সন্ধ্যা স্নানকালে কিংবা শ্রাদ্ধকালে, অথবা মঙ্গল কর্ম যেই কালে হয়, পরিবেক এই স্তোত্র নাহিকো সংশয়। অথবা ভক্তি করিলে শ্রবণ, বিঘ্ন রাশি তার পাশে না যায় কখন। ধনলাভ পুত্রলাভ সে জনের হয়, প্রত্যাহ মঙ্গল তার ঘটিবে নিশ্চয়। ইষ্টদেবে মহাভক্তি জনমে তাহার, বাঞ্ছিত সাধন হয় শাস্ত্রেরও বিচার। এই রূপে স্তব করি যত ঋষিগণ, আপন আপন স্থানে করিল গমন। গণেশের জন্ম কথা কহিনু সবাই, পৃথক শিবের বংশ নাহিকো ধরায়। মহেশ্বর এই বিশ্ব অন্তিমে সংহারে, তাহার মাহাত্ম্য বল কে বুঝিতে পারে। শিবের অপর পুত্র আছে ঋষিগণ, কার্তিকেয় তার নাম জানে সর্বজন। সেই পুত্র কৌমার ব্রত করে আচরণ, তাহারও বিবাহ নাহি ওহে ঋষিগণ। জিজ্ঞাসা করিয়াছিলে যে সব বিষয়, বর্ণন করিনু তাহা ওহে ঋষিচয়। এখন বাসনা যাহা বলহ সকলে, কীর্তন করিব তাহা সবারও গোচরে। এক মনে যেই জন করয়ে শ্রবণ, অথবা ভক্তি করে অধ্যয়ন, সিদ্ধ হয় সুনিশ্চয় বাসনা তাহার। অন্তিমে সে জন যায় কৈলাস আগার। দেবতা উপরে ভক্তি যেই নাহি করে, গুরু ভক্তি নাহি কভু যাহারও অন্তরে। পিতৃমাতৃ পরে ভক্তি না করে কখনো, শিব বিষ্ণু ভেদভাবে সেই মূঢ় জন। দেবনিন্দা যেই করে হরিষ অন্তরে, পরদ্বারা হেরি কামে অমনি শিহরে। পরদ্রব্য দেখিয়া হয় লোভিত অন্তর, দান করি পুণ্য করে যেই মূঢ় নর। পরদ্রব্য দেখি হয় লোভিত অন্তর, দান করি পুণ্য হরে যেই মূঢ় নর। তাহার নিকটে নাহি পড়িবে কখনো, তাহার সমীপে নাহি করাবে শ্রবণ। তাহার নিকটে পড়ে যেই মূঢ়মতি, অন্তিমে তাহার হয় নরকেতে গতি। পুরাণে সুধার কথা অতি মনোরম, বিবরিয়া দ্বিজকালী পুলকে গমন।